আজকের ভিডিওতে শেখাবো কিভাবে 3 দিয়ে খুব সুন্দর একটি পাখি আঁকা যায়। সর্বপ্রথম একটি 3 এঁকে নিতে হবে ঠিক আমার মতো। তারপরে এইভাবে একটি লম্বা টান দিয়ে দিতে হবে। মধ্যখান থেকে পাখির ডানা এঁকে নিতে হবে। দেখার সৌন্দর্যের জন্য আমরা পাখির মাথার নিচে প্রায় অর্ধগোল করে দিব এবং পাখির ঠোঁট এঁকে নিব। এখন আমরা চোখ আঁকবো। এখন আমরা লেজ এঁকে নিব। এভাবে কুচি কুচি করে দিতে হবে। কুচি কুচি করা হয়ে গেলে এভাবে লম্বা টান দিতে হবে। এখন আমরা পাখি যে জায়গায় বসে আছে সেই ডালটা আমরা এঁকে নিব। তো দেখুন আমি কিভাবে আঁকতেছি, ঠিক একইভাবে আপনারাও আঁকবেন, অথবা আপনি যদি এর থেকে ভালো আঁকতে পারেন তাহলে তো খুব ভালো কথা। পাখি যে জায়গায় বসে আছে সে জায়গায় আমরা পাখির পা এঁকে দিব। এখন দেখার সৌন্দর্য বাড়ার জন্য পাখির ডানাকে একটু কুচি কুচি করে দিব। আপনারা যদি পেন্সিল দিয়ে রং করতে চান তাহলে হালকা করে আপনারা আঙুল দিয়ে ঘষা মাজা করে দিলে ঠিক এরকম কিন্তু প্রায় চলে আসবে। তো আপনারা আপনাদের ইচ্ছা মতো পেন্সিল দিয়ে রং করে নেবেন, অথবা আপনাদের যদি রং পেন্সিল থাকে তাহলে সেই রং পেন্সিল দিয়েও খুব সুন্দর রং করে নিতে পারেন। তো বন্ধুরা, আমার এই ভিডিওগুলো মূলত বিগিনারদের জন্য। তো আশা করি 3 দিয়ে খুব সুন্দর পাখি আঁকার নিয়মটি আপনাদের অনেক ভালো লেগেছে। শুধু এটাই নয়, আপনারা যদি খুব সহজ নিয়মে প্রাকৃতিক দৃশ্য আঁকা শিখতে চান তাহলে আপনারা আমার পূর্ববর্তী ভিডিওগুলো দেখে আসতে পারেন। আরও একটি কথা না বললেই নয়, আপনি যদি মনে করেন আমার এই ভিডিওগুলো আপনার উপকার আসবে তাহলে অবশ্যই আমার ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিতে পারেন, এবং ফেসবুক পেজটি যদি ফলো করা না থাকে তাহলে ফেসবুক পেজটিও ফলো করে দিতে পারেন। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ।